হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি পিয়াস আছি আপনাদের সাথে টেক মগজের পক্ষ থেকে। হাজির হয়ে গেলাম আপনাদের সামনে নতুন আরও একটি স্মার্টফোনকে নিয়ে। সো আজকে যে স্মার্টফোনটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Honor 50 Pro। এর আগে আমরা Huawei P50 Pro স্মার্টফোনটি রিভিউ করেছি। ওই স্মার্টফোনটি আর এই স্মার্টফোনটির ডিজাইন, ক্যামেরা মডিউলটা প্রায় কাছাকাছি। সো এই স্মার্টফোনটির রিভিউটি যদি আপনারা না দেখে থাকেন তাহলে আই বাটনের লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে আসতে পারেন। সো এই যে স্মার্টফোনটি Honor 50 Pro, এই স্মার্টফোনটির প্রাইস প্রায় 60,000 টাকার মতো রাখা হয়েছে। সো এই প্রাইজে এই স্মার্টফোনটি আপনাদেরকে কী কী অফার করছে সেই সম্পর্কে আজকে আমরা কথা বলবো। সো চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। চলুন ভিডিওটি শুরু করি। ফোনটি আনবক্সিং করার সাথে সাথে আমরা প্রথমে পাচ্ছি স্মার্টফোনটি, এরপরে থাকছে আরও একটি বক্সের ভেতরে থাকছে একটি সিম এজেক্টর পিন, কিছু ইউজার ম্যানুয়াল গাইড এবং একটি প্রোটেক্টিভ কেসের কোয়ালিটি মোটামুটি খুবই ভালো ছিল। এরপরে পাচ্ছি আমরা একটি চার্জার, এটি খুবই বড় একটি চার্জার, এটি 100 ওয়াটের চার্জার, এবং শেষে থাকছে একটি টাইপ সি কেবল। ফোনটির লুকস এবং ডিজাইনের কথা বলতে গেলে অ্যাকচুয়ালি এই ফোনটির ক্যামেরা মডিউলটা অ্যাকচুয়ালি Huawei P50 Pro এর মতোই। সো কিছুটা ডিফারেন্স আছে। তো ক্যামেরা মডিউলটা আমার কাছে অ্যাকচুয়ালি ভালো লাগে নাই। আর এই স্মার্টফোনটি 8 মিলিমিটারের থিকনেস দেওয়া হয়েছে এই স্মার্টফোনটির, এবং 187 গ্রাম এই স্মার্টফোনটির। সো মোটামুটি খুবই হালকা এই স্মার্টফোনটি। ইনহ্যান্ড ফিলটাও খুব ভালো ছিল এই স্মার্টফোনটির, হাতে নিয়ে সুন্দর একটা ফিল পাওয়া যায়। এবং এই স্মার্টফোনটির যে পেছনের ডিজাইন, এটাও মোটামুটি ইউনিক টাইপেরই বলা যায়। এই স্মার্টফোনটি আপনারা 4টি কালারে মার্কেটে অ্যাভেলেবেল পাবেন, সেটা হচ্ছে ফরেস্ট ক্রিস্টাল কালার, রেড কালার, গ্রিন কালার এবং ব্ল্যাক কালার। স্মার্টফোনটি বাটন এবং পোর্টসের কথা বলতে গেলে স্মার্টফোনটিতে রাইট সাইডে পাচ্ছেন একটি পাওয়ার বাটন এবং ভলিউম আপ অ্যান্ড ডাউন বাটন। আর ফোনটির ওপরে দেওয়া হয়েছে একটি সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন। ফোনটির লেফট সাইডে কিছুই পাচ্ছেন না। ফোনটির নিচে পাচ্ছেন একটি স্পিকার হুইল, একটি টাইপ সি পোর্ট, একটি মাইক্রোফোন এবং একটি সিম ট্রে। এই সিম ট্রেটি হচ্ছে ডুয়েল ন্যানো সিম ট্রে, যেটিতে আপনারা 2টি ন্যানো সিম ব্যবহার করতে পারবেন। কোনো রকম মেমোরি কার্ড কিন্তু ব্যবহার করতে পারবেন না। আর এই স্মার্টফোনটিতে কোনো রকম 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক কিন্তু আপনারা পাচ্ছেন না। স্মার্টফোনটি ডিসপ্লের কথা বলতে গেলে স্মার্টফোনটিতে আপনারা পাচ্ছেন 6.72 ইঞ্চির একটি ওয়েলেড ডিসপ্লে। এই ডিসপ্লেটিতে 1 বিলিয়ন কালার প্রডিউস করা হয়েছে, এবং এই ডিসপ্লেটি 120 হার্টজ রিফ্রেশ রেটের ডিসপ্লে, এবং এই ডিসপ্লেটির রেজুলেশন দেওয়া হয়েছে 1236x2676, এবং এই ডিসপ্লেটির স্ক্রিন টু বডি রেশিও পাচ্ছেন আপনারা 90.8%। এই ডিসপ্লেটি কিন্তু একটি কার্ভ ডিসপ্লে, সো ভিউইং অ্যাঙ্গেল ছিল খুবই ভালো, এবং ডিসপ্লেটির ওপরে লেফট সাইডে 2টি 5 হল ক্যামেরা ব্যবহার করা হয়েছে। ডিসপ্লেটি মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্স ছিল অসাধারণ, খুব সুন্দর লাগছিল ভিডিওগুলো দেখতে। ভিউইং অ্যাঙ্গেলও ছিল খুবই ভালো, বিকজ এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে। সো এক কথায় বলা যায় যে ওয়ান অফ দ্য বেস্ট একটা ডিসপ্লে হচ্ছে এটা। আর এই ডিসপ্লেটি ইনডোরে এবং আউটডোরে ব্যবহার করতে আমাদের কোনো সমস্যা হয় নাই, কারণ এটাতে পর্যাপ্ত পরিমাণ ব্রাইটনেস ব্যবহার করা হয়েছে। এই স্মার্টফোনটিতে আপনারা পাচ্ছেন আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার। সো ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার স্পিড ছিল যথেষ্ট ফাস্ট এবং অ্যাকুরেট। ফোনটির ফেস আনলক স্পিডও ছিল খুবই ফাস্ট। এই স্মার্টফোনটিতে আপনারা পাচ্ছেন সিঙ্গেল স্পিকার। সো অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম যে ডুয়েল স্পিকার ব্যবহার করলে অ্যাকচুয়ালি ভালো হতো, কিন্তু এখানে সিঙ্গেল স্পিকার দেওয়া হয়েছে। সো স্পিকার কোয়ালিটি ডিসেন্ট কোয়ালিটি ছিল, সিঙ্গেল স্পিকার হিসাবে যতটা ভালো হওয়ার দরকার ততটাই ছিল। এই স্মার্টফোনটির প্রসেসর সেকশনে আপনারা পাচ্ছেন কোয়ালকম স্ন্যাপড্রাগন 778। এটি একটি 5G প্রসেসর 6 ন্যানোমিটারের, যেটি খুবই ব্যাটারি এফিশিয়েন্ট। এটি হচ্ছে 2.4 গিগাহার্টসের প্রসেসর, এবং জিপিইউ সেকশনে আপনারা পাচ্ছেন Adreno 642L। এই প্রসেসর পারফরমেন্স ছিল মোটামুটি ভালো। এই প্রসেসরটি থেকে আমরা 5,10,000 মতো অ্যান্টুটু স্কোর পেয়েছি, এবং এই প্রসেসরটি দিয়ে আপনারা প্রায় সবগুলো গেমই খেলতে পারবেন, হাই লেভেলের গেমগুলো। তবে মিডিয়াম এবং হাই গ্রাফিক্সে খেলতে হবে, আলট্রা গ্রাফিক্সে মেবি খেলতে পারবেন না, প্রচুর ল্যাগিংয়ের দেখা পাবেন। এবং আমরা যতগুলো গেম খেলেছি মিডিয়াম এবং হাই গ্রাফিক্সে খেলেছি, সবগুলো থেকে খুবই ভালো একটা পারফরমেন্স পেয়েছি। সো এক কথায় বলা যায় যে গেম প্লের ক্ষেত্রে এই স্মার্টফোনটি অ্যাভারেজ।
স্মার্টফোনটিতে আউট অফ দ্য বক্স আপনারা পাচ্ছেন অ্যান্ড্রয়েড 11 এবং ম্যাজিক ইউআই 4.2। এখানে আপনারা গুগল প্লে স্টোরও পাচ্ছেন। এটা হচ্ছে মার্কেট ডিপেন্ডেন্ট, মানে হচ্ছে আপনারা যদি গ্লোবালি লঞ্চ হয় সেক্ষেত্রে আপনারা গুগল প্লে স্টোরও পেয়ে যাবেন, কিন্তু এটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্ট। সো এখানে আমরা গুগল প্লে স্টোর কোনোভাবেই ইনস্টল করতে পারি নাই। সো ইউআই এর পারফরমেন্স ছিল খুবই ভালো, প্রায় সব কিছুই খুব স্মুথলি চলছিল, অ্যাপ ওপেনিং ক্লোজিং থেকে শুরু করে সব কিছুই খুব ফাস্টলি চলছিল। আর এখানে আপনারা কিছু ইউজলেস অ্যাপস পাবেন যেগুলো আনইনস্টল করে নিতে পারবেন। মোটামুটি ভালো লেভেলের অ্যাপস ছিল ইনস্টল করা, যেগুলো আনইনস্টল করে নিলে কোনো রকম সমস্যা হবে না। এই স্মার্টফোনটিতে আপনারা পাচ্ছেন ডুয়াল L1 এবং ক্যামেরা টু এপিআই, যেটিতে আপনারা এইচডি স্ট্রিমিং করতে পারবেন এবং গুগল ক্যামেরা পোর্টটিও ব্যবহার করতে পারবেন। আর এখানে র্যামের কথা বলতে গেলে অ্যাকচুয়ালি এখানে মেবি DDR4X র্যাম ব্যবহার করা হয়েছে, আমি শিওর না, এই সম্পর্কে কোনো তথ্য পাই নাই। আর স্টোরেজ সেকশানে আই থিঙ্ক UFS 2.2 ব্যবহার করা হতে পারে, আমি জানি না, সঠিক না এটা, তবে আপডেট করে দিব যদি আমরা ইনফরমেশন পাই, তাহলে ডিসক্রিপশনে আপডেট করে দিব। আর আমাদের বাংলাদেশে এটা আসার পরে অ্যাকচুয়ালি আমি প্রাইস আপডেট করে দিব যে এটার প্রাইস কত হতে পারে। অ্যাকচুয়ালি ওইভাবে শিওর বলা যাচ্ছে না, তবে আই থিঙ্ক 50 থেকে 55,000 টাকার ভেতরে এই স্মার্টফোনটি আপনারা আমাদের বাংলাদেশে পেতে পারেন। এই স্মার্টফোনটির পেছনে কোয়াড ক্যামেরা সেটআপ দেওয়া হয়েছে। মেইন ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে 108 মেগাপিক্সেল একটি ক্যামেরা, যার অ্যাপারচার f1.9 এবং এক ধাক্কায় নেমে গেছে 8 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যেটির অ্যাপারচার f2.2। মানে এক ধাক্কায় এত দূর নেমে যাওয়া উচিত না, অ্যাটলিস্ট 12 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড ক্যামেরা ব্যবহার করা উচিত ছিল। তারপরে 2 মেগাপিক্সেলের একটি ম্যাক্রো এবং একটি ডেপথ সেন্সর ব্যবহার করা হয়েছে, যাদের অ্যাপারচার f2.4। আর ফোনটির সেলফি ক্যামেরাতে দেওয়া হয়েছে 12 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড ক্যামেরা এবং 32 মেগাপিক্সেলের একটি মেইন ক্যামেরা। সো 12 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরার অ্যাপারচার পাচ্ছেন আপনারা 2.4 এবং 32 মেগাপিক্সেলের ক্যামেরার অ্যাপারচার পাচ্ছেন f2.2। সো ক্যামেরার পারফরমেন্স ছিল মোটামুটি অ্যাভারেজ টাইপের। আর ফোনটির রিয়ার ক্যামেরা বা মেইন ক্যামেরা যেটি 108 মেগাপিক্সেল, এই ক্যামেরা দিয়ে আপনারা 4K 30 fps ভিডিও রেকর্ড করতে পারবেন এবং 1080p-তে 30 এবং 60 fps ভিডিও রেকর্ড করতে পারবেন এবং EIS এর সুবিধা পাচ্ছেন দুইটি ক্যামেরাতেই। আর ফোনটির সেলফি ক্যামেরা দিয়েও আপনারা 1080p-তে 30 fps ভিডিও রেকর্ড করতে পারবেন। সো ফোনটির যে মেইন ক্যামেরা, সেই মেইন ক্যামেরা কোয়ালিটি ছিল খুবই ভালো এবং ফোনটির সেলফি ক্যামেরার কোয়ালিটি ভালো ছিল। আর ফোনটির যে অন্যান্য যেগুলো ক্যামেরা 2 মেগাপিক্সেলের ক্যামেরা আর আলট্রা ওয়াইড ক্যামেরা, সো এই ক্যামেরার কোয়ালিটিতে ততটা ভালো ছিল না। সো মেইন ক্যামেরার কোয়ালিটি ভালো ছিল, মেইন ক্যামেরা থেকে আমরা যতগুলো ছবি তুলেছি সবগুলো থেকে ভালো ডাইনামিক রেঞ্জ পেয়েছি, ডিটেলসও ভালো পেয়েছি। স্মার্টফোনটির ব্যাটারি সেকশন আপনারা পাচ্ছেন 4000 mAh এর একটি ব্যাটারি। এই ব্যাটারিটি আমার কাছে একটু কম মনে হয়েছে, অ্যাটলিস্ট 400 মানে 4500 ব্যাটারি দিলে মনে হয় ভালো হতো। আর এখানে এই ব্যাটারিকে চার্জ করার জন্য বক্সে প্রোভাইড করা হয়েছে এই স্মার্টফোনটির 100 ওয়াটের একটি চার্জার। সো এই চার্জারটি দিয়ে এই ব্যাটারিকে আপনারা 25 মিনিটে চার্জ করতে পারবেন ফুল চার্জ। সো এই ব্যাটারির ব্যাকআপটা মোটামুটি লেভেলের ভালো ছিল, একদিন মানে হেভি ইউজ করলে একদিন যাবে না, যদি নর্মাল ইউজ করেন তাহলে মোটামুটি একদিনের কাছাকাছি যাইতে পারে। সো ফোনটি কানেক্টিভিটি সেকশন আপনারা পাচ্ছেন ডুয়েল 5G। এই 5G কতগুলো ব্যান্ড সাপোর্ট করে অ্যাকচুয়ালি সেটা জানতে পারি নাই। আর এখানে আপনারা আরও পাচ্ছেন ডুয়েল ব্যান্ড ওয়াইফাই এবং ব্লুটুথ 5.2 এবং NFC-ও পাচ্ছেন। সো শেষ কথায় বলতে গেলে অ্যাকচুয়ালি এই স্মার্টফোনটির যে প্রাইস রাখা হয়েছে, এই প্রাইসটি আমার কাছে একটু ওভার প্রাইস মনে হয়েছে। এই স্মার্টফোনটির ডিসপ্লে সেকশনে আপনারা ভালো ডিসপ্লে পাচ্ছেন, কিন্তু প্রসেসর সেকশনে অ্যাটলিস্ট 888 প্রসেসরটি ব্যবহার করা উচিত ছিল আমার মনে হয়। আর এই স্মার্টফোনটির ক্যামেরা কোয়ালিটি অতটা ভালো ছিল না, মেইন ক্যামেরাটা শুধু ভালো ছিল এবং সেলফি ক্যামেরাটা ভালো ছিল, অন্যান্য ক্যামেরার কোয়ালিটি ততটা ভালো ছিল না। আর এই স্মার্টফোনটির যে ব্যাটারি ক্যাপাসিটি, এই ব্যাটারি ক্যাপাসিটিও কিন্তু খুবই কম, 4000 mAh একটি ব্যাটারি দেওয়া হয়েছে, কিন্তু চার্জারটা কিন্তু ভালো দেওয়া হয়েছে, 100 ওয়াটের একটি চার্জার দেওয়া হয়েছে। অ্যাটলিস্ট এখানে 4500 mAh ব্যাটারি দিলে আমি মনে করি যে খুবই ভালো হতো। এবং এই স্মার্টফোনটিতে কিন্তু আপনারা 3.5mm হেডফোন জ্যাকও পাচ্ছেন না। সো সব দিক বিবেচনা করে যদি আপনাদের এই স্মার্টফোনটি মানে ভালো লাগে তাহলে আপনারা নিতেই পারেন। সো এই ছিলই আজকের মতো এই স্মার্টফোনটির রিভিউটি কেমন লাগলো জানাবেন আমাদেরকে। রিভিউটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিতে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।